আসসালামু আলাইকুম। আমি আছি বিশ্বনাথ বাজারের বর্তমান অবস্থাটা আপনারা পর্যবেক্ষণ করবেন। বাজারের অবস্থা খুবই সংকটাপন্ন। এইদিকে যত দোকানপাট আছে সব কিছু পানির নিচে। এটা হচ্ছে বাঁশিয়া নদীর, এদিকে বাঁশিয়া নদীর মধ্যে পানি যাচ্ছে। দেখেন দোকানপাটের যে অবস্থা। এগুলা পেঁয়াজ নি ভাই? আলু ভাই, আলু ইফারে আছে নি বাজার খার দোকানও? জি পেঁয়াজ ভাই মুনি পেঁয়াজ খার দোকান জহির ভাই যাওয়া যাইব নি এদিকে? ইয়া ভাই তো জানো জহির ভাইয়ের দোকান কোন দিকে? ভুসিমালের